ক্লাস 11 আজকে আমরা পড়বো ভেলোসিটি অফ সাউন্ড ওয়েভ। তো স্টুডেন্টস এটা পড়ার আগে তোমাকে বুঝতে হবে যে সাউন্ড ওয়েভ যে প্রোপাগেট করছে একটা মিডিয়ামের মধ্যে দিয়ে, সে প্রোপাগেট করার মেকানিজমটা কি। তো তোমরা সবাই জানো যে সাউন্ড ওয়েভ হচ্ছে অ্যাকচুয়ালি লংগিটিউডিনাল ওয়েভ। লংগিটিউডিনাল ওয়েভ মানে কি? লংগিটিউডিনাল ওয়েভ মানে হচ্ছে ওয়েভের প্রোপাগেশন যেদিকে হবে, লেয়ার বা পার্টিকেলের যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনেরও ডিরেকশন সেই দিকেই হবে। ওকে, তো স্টুডেন্টস হয় কি, যখন কোনোভাবে সাউন্ড এনার্জি প্রডিউসড হচ্ছে, ধরো কোনো ভাইব্রেশন থেকে সাউন্ড এনার্জি প্রডিউসড হচ্ছে, ধরো এইটা ভাইব্রেট করছে, সাউন্ড এনার্জি প্রডিউসড হচ্ছে। তো ধরো এই যে ভাইব্রেট হচ্ছে, এই একটা ধরো স্লো মোশন এইভাবে দেখাচ্ছি আমি, এইভাবে ভাইব্রেট হচ্ছে। তো যখন এইরকমভাবে ভাইব্রেট হচ্ছে, এই যখন ফরওয়ার্ড মুভমেন্ট হলো এই সোর্সটার, মনে করো এই সোর্সটা ভাইব্রেট হচ্ছে বলে সাউন্ড পাওয়া যাচ্ছে, তাই না? তো ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি 20 থেকে 20,000 হার্টজের মধ্যে হলে পরে আমরা জানি যে এখান থেকে শ্রুতিযোগ্য মানে শ্রবণযোগ্য সাউন্ড, অডিবল সাউন্ড আমরা পেতে পারি। ওকে, তো এই যে সোর্সটা যখন ভাইব্রেট করে ফরওয়ার্ড মুভমেন্ট করলো, তখন এই সোর্সের সাথে কন্ট্যাক্টে যে লেয়ার্স অফ এয়ার রয়েছে তারা কি হলো, তারা সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে গেল, এরকম ঠেললো, সংকুচিত হয়ে গেল। সংকুচিত হলে কি হবে? ডিউ টু ইলাস্টিসিটি সে আবার প্রসারিত হতে চাইবে। ওকে, তো সংকুচিত হওয়ার পর যখন ও প্রসারিত হতে চাইছে, তখন ও তার পাশের লেয়ারকে কিন্তু ধাক্কা মারতে শুরু করলো। সংকুচিত প্রসারিত হতে যাওয়ার পাশের লেয়ারকে গুঁতো মারলো। তো যথারীতি পাশের লেয়ারে ওই গুঁতোর ফলে পাশের লেয়ার আবার কম্প্রেসড হয়ে গেল। এবারে সেও তো ইলাস্টিক প্রপার্টির জন্য সে আবার নিজের আগের জায়গায় ফিরে যেতে চায়, অর্থাৎ সে রেয়ার ফ্রিকশন করতে চায়। সে আবার যখন এইভাবে রেয়ার ফ্রিকশন করলো, তখন সে আবার তার পাশের লেয়ারকে ধাক্কা মারলো। শুধু তাই না, এই পাশে যে ছিল তাকেও ধাক্কা মারলো। ওকে, বোঝা গেল? ফলে মাঝখানে রেয়ার ফ্রিকশন হলো। ততক্ষণে কিন্তু এইদিকে যে সোর্সটা, সেই সোর্স কিন্তু আবার একবার ফরওয়ার্ড মুভমেন্ট করে দিয়েছে, অর্থাৎ সেই জায়গায় আগের জায়গায় আবার কিন্তু একটা কম্প্রেশন তৈরি হয়ে গেছে। তো এইভাবে কম্প্রেশনগুলো এবং রেয়ারিফিকেশনগুলো দুটোই কিন্তু মুভ করতে থাকে। ওকে, ঠিক এইভাবে দেখো একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো যে কম্প্রেশন হচ্ছে এবং রেয়ারিফিকেশন হচ্ছে। ওকে, তো কম্প্রেশনটা দেখো আস্তে আস্তে কম্প্রেশনের জায়গাটা ভালো করে তোমরা নোট করো। কম্প্রেশনটা আস্তে আস্তে দেখো মুভ করে যাচ্ছে, কিন্তু দেখো পার্টিকেলগুলো কিন্তু সবাই কিন্তু ভাইব্রেট করে যাচ্ছে, পার্টিকেলগুলো কিন্তু মুভ করছে না। একটু খেয়াল করো, পার্টিকেলগুলো মুভ করছে না, কিন্তু যে প্যাটার্নটা দেখো, কম্প্রেশনের প্যাটার্নটা তোমরা ভালো করে লক্ষ্য করতে পারো। কম্প্রেশনের প্যাটার্নটা খালি মুভ করে চলে যাচ্ছে, এবং শুধু তাই না, রেয়ারিফিকেশনের যে প্যাটার্ন সেটাও কিন্তু মুভ করে যাচ্ছে। ওকে, তো কম্প্রেশন এবং রেয়ারিফিকেশন এরা দুজনেই কিন্তু মুভ করছে, এইটার মধ্যেই কিন্তু এনার্জিটা স্টোরড রয়েছে। ওকে, তো এইভাবে আস্তে আস্তে যেমনভাবে তোমরা একটু কম্প্রেশনটার দিকে একটু কনসেন্ট্রেট করো, দেখো একটা কম্প্রেশন এগিয়ে চলে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু এনার্জিটা মুভ করে যাচ্ছে, একটা লেয়ার তারপরে লেয়ার এইভাবে এনার্জি মুভ করে যাচ্ছে। এই সাউন্ড এনার্জি ঠিক এইভাবে প্রোপাগেট করে। ওকে, তো স্টুডেন্টস এখানে আমরা মেকানিজম লিখে রেখেছি, কটা পয়েন্ট লেখা রয়েছে, তোমরা খাতায় পয়েন্টগুলো নোট করে নাও। মেকানিজম অফ প্রোপাগেশন অফ সাউন্ড ওয়েভ আমরা লিখে রেখেছি প্রথমে যে সাউন্ড ওয়েভ ইজ নাথিং বাট আ লংগিটিউডিনাল ওয়েভ। তো প্রথম পয়েন্টে লংগিটিউডিনাল ওয়েভ, তারপরে পয়েন্টে দেখো রিপিটেড কম্প্রেশন অ্যান্ড রেয়ারফিকেশন অফ লেয়ার্স অফ মিডিয়াম। তো এই মেকানিজমের মধ্যে এটা একটা পয়েন্ট, বারবার কম্প্রেশন এবং রেয়ারফিকেশন হতে থাকে কোনগুলো, লেয়ারগুলোর। এবং নেক্সট পয়েন্টে লেখা আছে কম্প্রেশন অ্যান্ড রেয়ারফিকেশন পালস মুভস উইথ ভেলোসিটি ভি, যেখানে ভি ভেলোসিটি হচ্ছে ভেলোসিটি অফ সাউন্ড। ওকে, এবং তারপরে যে পয়েন্ট লেখা আছে ডিস্টেন্স বিটুইন টু সাকসেসিভ কম্প্রেশন pulse and two successive rarefication pulse। ওকে, দুটোই হচ্ছে ল্যামডা করে বা ওদের যা ওয়েভলেন্থ সেই অনুযায়ী। তো এই হচ্ছে মেকানিজম। তো স্টুডেন্টস এইবারে শুরু হলো যে এই পদ্ধতি, তো সাউন্ড তো যাচ্ছে মিডিয়ামের মধ্যে দিয়ে, সাউন্ড কত ভেলোসিটিতে যাচ্ছে এটা আমরা কি করে ক্যালকুলেট করব, এটা নিয়ে শুরু হলো মহান জল্পনা। তো স্টুডেন্টস যথারীতি আইজ্যাক নিউটন, তখনকার দিনের বিখ্যাত বিজ্ঞানী, উনি কিন্তু একটা থিওরি এস্টাবলিশ করার চেষ্টা করলেন কি করে, যে সাউন্ডের ভেলোসিটিটা উনি ক্যালকুলেট করতে পারবেন। তো স্টুডেন্টস আগের দিনে আমরা পড়েছি যে কোনো লংগিটিউডিনাল ওয়েভের ভেলোসিটির ফর্মুলা হচ্ছে, ভেলোসিটি অফ লংগিটিউডিনাল ওয়েভ কি ছিল, আন্ডার রুট ইলাস্টিক প্রপার্টি বা বাল্ক মডুলাস ডিভাইডেড বাই ডেন্সিটি অফ দ্য মিডিয়াম। এইটা ছিল আমাদের
ফর্মুলা অফ লংগিটিউডিনাল ওয়েভ। তাহলে বিটা কি, বি হচ্ছে বাল্ক মডুলাস আর রো হচ্ছে ডেন্সিটি। তো বি বলতে বোঝাচ্ছে ইলাস্টিক প্রপার্টি আর রো হচ্ছে ইনার্শিয়াল প্রপার্টি। দুটো রেশিও আমরা বলেছিলাম যে ভেলোসিটি বার করতে গেলে কাজে লাগবে। তো স্টুডেন্টস এখন যদি আমরা তো এয়ারের মধ্যে দিয়ে সাউন্ডের ভেলোসিটি কত সেটা জানতে চাইছি, তাহলে আমাদের এখানে কি জানতে হবে, আমাদের এখানে জানতে হবে হোয়াট ইজ দ্য ভ্যালু অফ বি ইন এয়ার, এক নম্বর। এবং আমরা আরেকটা জিনিস জানতে হবে হোয়াট ইজ দ্য ভ্যালু অফ রো অফ এয়ার। তো রো এর ভ্যালু হচ্ছে 1.293 কেজি পার মিটার কিউব। এটা হচ্ছে এয়ারের ডেন্সিটি। তো এই ডেন্সিটিটা তো আমরা জানি, তাহলে জানি না যেটা কোনটা, জানি না হচ্ছে বি এর ভ্যালু। আমরা এয়ারের বাল্ক মডুলাস এটা আমরা জানি না। কেন জানি না? কারণ এয়ারের যে বাল্ক মডুলাস এটা কি করে আমরা বুঝবো? কোনো জায়গাকার এয়ার একটু একরকমের, আরেক জায়গাকার এয়ার তো আরেক রকমের, ঠিক আছে? কোথাও না কোথাও একটু মনে হচ্ছে যেন যে এই যে বাল্ক মডুলাসটা কোথাও না কোথাও এয়ারের কতটা প্রেশার আছে, কোন জায়গায় এয়ারের প্রেশার কত, তার সাথে হয়তো রিলেটেড হতে পারে, তাই না? তো স্টুডেন্টস এখন আমাদের কাজ হচ্ছে এয়ারের ক্ষেত্রে এই বাল্ক মডুলাসটা কত এটা আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। ওকে, তো আইজ্যাক নিউটন কীভাবে ক্যালকুলেট করেছিলেন এটা আমরা আগে শিখে নেব। ওকে, তো স্টুডেন্টস এবার জেনে নেওয়া যাক যে আইজ্যাক নিউটন কোন পদ্ধতিতে বায়ুর মধ্য দিয়ে শব্দের বেগ নির্ণয় করেছিলেন। তো স্টুডেন্টস উনি ভেবেছিলেন যে বায়ুর মধ্যে দিয়ে শব্দ যে প্রসেসটা, একটু আগে বললাম না যে কম্প্রেশন রেয়ারিফিকেশন, কম্প্রেশন রেয়ারিফিকেশন, কম্প্রেশন রেয়ারিফিকেশন, কম্প্রেশন রেয়ারিফিকেশন, কম্প্রেশন রেয়ারিফিকেশন, কম্প্রেশন রেয়ারিফিকেশন, এইভাবে এনার্জি আস্তে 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 মুভ করে। তো এই যে আস্তে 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 কথাটা বলছি, আইজ্যাক নিউটন কথাটাকে উনি সত্যি সত্যি নিয়ে নিয়েছিলেন যে হ্যাঁ, কম্প্রেশন এবং রেয়ারিফিকেশন খুব ধীরে ধীরে হয়। এয়ার তো কত তাড়াতাড়ি আর ভাইবে, কি আর লোহা গ্রর ভাইব্রেট করবে? খুব ধীরে ধীরে হয়। অর্থাৎ কম্প্রেস যেই হলো তার ফলে যে হিট জেনারেটেড হলো, সেই হিটটা যথেষ্ট সময় পেয়ে যাচ্ছে নেক্সট যে রেয়ারিফিকেশন তার আগেই পুরো লেয়ারের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়তে, ঠিক আছে? তাহলে হিটটা পুরো লেয়ারের মধ্যে ছড়িয়ে পড়ার সময় পেয়ে যাচ্ছে, ফলে ওই হিট যে জেনারেট হলো তার জন্য টেম্পারেচারের চেঞ্জ হলোই না, কারণ ওই হিটটা নেক্সট যে কম্প্রেশন, নেক্সট যে রেয়ারিফিকেশন সেটা হওয়ার আগে হিটটা ছড়িয়ে গেল। ওকে, আবার রেয়ারিফিকেশন হলে কি হয়? শীতলতা তৈরি হয়, কুলনেস তৈরি হয়, ঠিক আছে? কোল্ড জিনিসটা দেখা যায় বা টেম্পারেচার কমে যায়। উনি ভাবলেন ওটা এত স্লো প্রসেস যে পরের যে কম্প্রেশন আবার হবে সেটা, সেই কম্প্রেশনটা হওয়ার আগে রেয়ারিফিকেশনের জন্য যে কুলনেস তৈরি হলো সেই কুলনেসটা আশপাশের জায়গা থেকে হিটটাকে অ্যাবজর্ব করে নিয়ে সে আবার আগের টেম্পারেচারে চলে আসে। অর্থাৎ হোল প্রসেসটা এত স্লো যে কম্প্রেশন আর রেয়ারিফিকেশনের জন্য যে হিট জেনারেট হচ্ছে বা কুলনেস তৈরি হচ্ছে, এই যে ব্যাপারটা কিন্তু মানে হিটের লেয়ারটার জন্য যে টেম্পারেচারের চেঞ্জ কিছুতেই হচ্ছে না, বা কুল হয়ে যাওয়ার জন্য টেম্পারেচার কমে যাওয়া, এই ব্যাপারটা হচ্ছে না, কারণ যথেষ্ট সময় পাচ্ছে তারা টেম্পারেচারটাকে নিজের আগের জায়গায় নিয়ে আসার জন্য। তো উনি ধরে নিলেন হ্যাঁ, তাহলে এর প্রসেসটা একটা অবভিয়াসলি এটা একটা আইসোথার্মাল প্রসেস হতেই পারে। ওকে, এবং আমরা সবাই জানি আইসোথার্মাল প্রসেসের ইকুয়েশন হচ্ছে PV = C, বয়েলস ল, P × V, অর্থাৎ প্রেশার অ্যান্ড ভলিউমের যে মাল্টিপ্লিকেশন করবো তাহলে সবসময় আমরা কনস্ট্যান্ট পাবো। ওকে, তো স্টুডেন্টস এই নোটটা একটুখানি তোমরা নিয়ে নাও, এখানে তো পয়েন্ট ওয়াইজ লেখা আছে। নিউটনস অ্যাজাম্পশন হচ্ছে এইটা, ওকে, এবং ক্যালকুলেশন হচ্ছে নিউটন অ্যাজাম্পশনস অ্যান্ড ক্যালকুলেশন করে দাও, ক্যালকুলেশন। ওকে, কি? Propagation of sound wave through air is very slow process. Next point, heat generated in compression diffused in neighboring air particles before the next rarefication. Coolness in rarefication get heated from the neighboring air particles before the next compression. Okay, before the next compression. ওকে, এবং 4 নম্বর পয়েন্ট আমি লিখেছি এই তিনটে রেজাল্ট হচ্ছে দ্য হোল প্রসেস ইজ আইসোথার্মাল। ওকে, দেখো আইসোথার্মালটা ব্লকস করে রেখে দেওয়া আছে, এটা নিউটনের অ্যাজাম্পশন ছিল। তো আইসোথার্মাল প্রসেস যেহেতু তাহলে PV = কনস্ট্যান্ট, ঠিক আছে? আমাদের কাজ ছিল কি? আমাদের কাজ ছিল এই বাল্ক মডুলাসের ভ্যালুটা বার করে নেওয়া। আমরা রো এর ভ্যালুটা জানি, রাইট? তো বাল্ক মডুলাস করতে পাবো, দেখো PV = C, আমরা এটাকে ডিফারেন্সিয়েট করতে উইথ রেসপেক্ট টু V, ভলিউমের রেসপেক্টে, তাহলে P + V dP হবে, এখানে 0 আসবে,
রাইট? তাহলে পি কনস্ট্যান্ট রেখে ভি এর ডিফারেন্সিয়েশন 1 হবে, ভি কনস্ট্যান্ট রেখে পি এর ডিফারেন্সিয়েশন ডিপি ডিভি হবে। তো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, দেখো এই পিটা এই পাশে চলে গেল, মাইনাস পি হয়ে গেল। ওকে, পিটা এই পাশে চলে গেলে হবে মাইনাস পি, এর পরের লাইন হিসেবে ভেঙে ভেঙে করে দিচ্ছি, ভি ডিপি ডিভি ইজ ইকুয়াল টু হচ্ছে মাইনাস পি। ওকে, এ পাশে চলে গেল। তারপরের লাইনে আর করছি কি, এই ভিটাকে তলায় নিয়ে চলে আসছি, এই ভিটাকে তলায় নিয়ে চলে আসছি ডিভি বাই ভি। তাহলে পরের লাইনে চলে আসছে যে এটা, তাহলে ডিভি বাই ভি, ডিপি বাই ডিভি বাই ভি যেগুলো মাইনাস পি, এই মাইনাসটাকে তলায় নিয়ে চলে আসছে, তাহলে ডিপি বাই ডিভি বাই ভি হোল মাইনাসটা দিলাম সামনে। তাহলে এই গোটা জিনিসটা কিন্তু বাল্ক মডুলাসকে ডিনোট করে, ইলাস্টিসিটি থেকে তোমরা জানো। তাহলে এইটা বি ইজ ইকুয়াল টু, এটা বাল্ক, লেফট হ্যান্ড সাইডটা বাল্ক মডুলাস হয়ে যাচ্ছে, আর এখানে কি বেরোলো, এটা প্রেশার বেরোলো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে বাল্ক এয়ারের যে বাল্ক মডুলাস সেটা নাথিং বাট দ্য প্রেশার অফ দ্য এয়ার। অর্থাৎ এয়ারের প্রেশার যদি আমরা জেনে যাই, এয়ারের বাল্ক মডুলাস জেনে যাবো। তো এয়ারের প্রেশার আমরা সকলেই জানি, 76 সেন্টিমিটার পারস্তম্ভের উচ্চতার সমান প্রেশার দ্য এয়ার। তো 0.6 সেন্টিমিটার, 0.76 লিখেছি, এইচডিজি করে আমরা ফর্মুলাটা ইউজ করবো। তোমরা জানো যে এইচডিজি ইজ ইকুয়াল টু প্রেশারের ফর্মুলা। তাহলে হাইট দ্যাট ইজ 0.76 মিটার ইন্টু ডি মানে ডেন্সিটি অফ মার্কারি 13.6 and 9.81, এটা করলে আমরা প্রেশার পেয়ে গেলাম। আর ডিনোমিনেটর আমরা লিখে দিয়েছি ডেন্সিটি অফ এয়ার দ্যাট ইজ 1.293 ইন্টু 10 টু দি পাওয়ার 3 কেজি মিটার পার মিটার কিউব। ওকে, তো এই দুটো ডেটা যখন বসিয়ে দিলাম তখন সাথে সাথে আমাদের ভ্যালু চলে এসেছে 280 মিটার পার সেকেন্ড, যেটা কিনা কোনোভাবেই এক্সপেরিমেন্টাল যে ডেটা তার সাথে ম্যাচ করছে না। অর্থাৎ এই যে গোটা থিওরিটা, গোটা অ্যাজাম্পশনটা কোথাও না কোথাও একটা ভুল আছে। তো স্টুডেন্টস, ভুল থাকুক আর ঠিক থাকুক, তোমার পরীক্ষায় কিন্তু নিউটনসের অ্যাজাম্পশন লিখতে দেয়, এবং এইটা কি করে হয় পুরোটাই কিন্তু পরীক্ষায় আসে। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ফর এক্সাম পারপাস। অনেক সময় এই গোটা কোশ্চেনটা দিয়ে একটা বড় কোশ্চেন করে দেওয়া হয়। ওকে, তো নেক্সট আমরা শিখবো যে এই ক্যালকুলেশনের মিস্টেক কোথায় হয়েছে এবং এর কারেকশনটা কি। ওকে, চলো। তো স্টুডেন্টস, ল্যাপ্লাসের কারেকশনটা কি বুঝে নাও। ল্যাপ্লাস বলেছিলেন যে এই যে সাউন্ড প্রোপাগেট হচ্ছে, এই প্রসেসটা তো খুব ফাস্ট প্রসেস। নিউটন স্যার ভেবেছিলেন খুব স্লো প্রসেস, কিন্তু অ্যাকচুয়ালি প্রসেসটা ভেরি ফাস্ট। ওকে, কেন সাউন্ডের তুমি ভেবে দেখো না, সাউন্ড কত তাড়াতাড়ি মুভ করে, প্রচুর তাড়াতাড়ি, 340 বা 330 332 এরকম মিটার পার সেকেন্ড। প্রসেস ইজ ভেরি ফাস্ট। ওকে, তো প্রসেসটা এতই ফাস্ট যার জন্য অ্যাকচুয়ালি যে কম্প্রেশনে যে হিট জেনারেট হলো বা রেয়ারিফিকেশনে যে ঠান্ডাত্ব বা কুলিংনেস জেনারেট হচ্ছে, সেটা কিছুতেই না, সেই হিটটা না কিছুতেই ছড়িয়ে পড়তে পারে না, কারণ এত তাড়াতাড়ি প্রসেসটা ঘটে যায়। যেটা নিউটন ধরেছিলেন যে খুব স্লো ঘটে বলে হিটটা ছড়িয়ে পড়ে, টেম্পারেচারটা চেঞ্জ হয় না। কিন্তু এখানে তা না, এখানে উনি বলছেন, ল্যাপ্লাস বলছেন যে না, হিট ছড়িয়ে পড়ে না, টেম্পারেচার চেঞ্জ হয়। টেম্পারেচার চেঞ্জ হয় না কথাটা ভুল, টেম্পারেচার চেঞ্জ হয়। যেটা চেঞ্জ হয় না, যে এত তাড়াতাড়ি ঘটনাটা ঘটার জন্য যে হিটটা জেনারেটেড হলো কম্প্রেশনের জন্য, সেই হিটটা কিছুতেই বেরোতে পারে না। তাহলে কি হয়ে গেল, হিটটা রুদ্ধ হয়ে গেল, তাপটা রুদ্ধ হয়ে যাচ্ছে। তো প্রসেসটাই জন্য বলা হচ্ছে রুদ্ধতা প্রসেস বা অ্যাডিয়াবেটিক প্রসেস। কি লিখেছি নোটসটা আমরা, ল্যাপ্লাসের কারেকশন লিখেছি 1 নম্বর পয়েন্টে, প্রোপাগেশন অফ সাউন্ড ওয়েভ in air is very fast, through air is very fast process. Okay, very fast process, মনে রাখবে। নেক্সট পয়েন্ট লিখেছি, হিট ডিউ টু compression and coolness due to rarefaction cannot be nullified since air is a poor conductor of heat. সেটা তো ঠিক, খুব বাজে কন্ডাক্টর হিটের, তাহলে কি করে হিট ছড়াবে। শুধু তাই নয়, and process is very fast. 3 নম্বর পয়েন্টের কনক্লুশন হচ্ছে, হোল প্রসেস ইজ অ্যান অ্যাডিয়াবেটিক প্রসেস। ওকে, অ্যাডিয়াবেটিক প্রসেস যদি হয় তাহলে আমার ইকুয়েশনটা কি আসবে, পিভি টু দি পিভি ইজ ইকুয়াল টু কনস্ট্যান্ট আসবে না পিভি টু দি পাওয়ার গামা ইজ ইকুয়াল টু কনস্ট্যান্ট আসবে। অবভিয়াসলি পিভি টু দি পাওয়ার গামা ইজ ইকুয়াল টু কনস্ট্যান্ট আসবে। আমরা ভলিউম ভি দিয়ে দুপাশে ডিফারেন্সিয়েট করছি, তাহলে কি পাচ্ছি, দেখো পি কনস্ট্যান্ট রেখে এইটা ডিফারেন্সিয়েশন কত আসবে, গামা ইন্টু ভি টু দি পাওয়ার গামা মাইনাস 1 প্লাস ভি টু দি পাওয়ার গামা কনস্ট্যান্ট রেখে পি এর ডিফারেন্সিয়েশন ভি টু দি পাওয়ার গামা ইন্টু ডিপি ডিভি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ক্যালকুলেট করে ফেলছি, আলটিমেটলি ডিপি বাই ডিভি বাই ভি একটা মাইনাস লিখেছে এখানে ইজ ইকুয়াল টু গামা পি। ওকে, তার মানে এই যে লেফট হ্যান্ড সাইডে যে কোয়ান্টিটিটা রয়েছে এটা তোমরা জানো বাল্ক মডুলাস, তার মানে এয়ারের বাল্ক মডুলাস গামা ইন্টু পি। আগের বার বার করেছিলাম শুধু পি, বি ইজ ইকুয়াল টু পি বেরিয়েছিল, এবার দেখলাম গামা পি। তো স্টুডেন্টস, এয়ারের গামা হচ্ছে 1.4। তো এবার আমরা যদি ভেলোসিটি যে এক্সপ্রেশন রয়েছে বাল্ক মডুলাস বাই রো, এই এক্সপ্রেশনে বি এর জায়গায় কিন্তু আমরা এবার বসাবো গামা ইন্টু পি। ওকে, তো গামার ভ্যালু 1.4, পি এর ভ্যালু আমরা জানি 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপ। ওকে, 76 সেন্টিমিটার মার্কিউরি হাইট
যে প্রেশার দিতে পারে সেটাই এয়ারের প্রেশার। তো যথারীতি আমরা 76 সেন্টিমিটার হাইটের মার্কিউরি প্রেশার আমরা বের করে ফেলেছি, H × D × G করে। এসআই সিস্টেমে আমরা ইউনিটগুলো লিখেছি, 76 সেমিকে লিখেছি 0.76 সেন্টিমিটার, 13.6 × 10⁻³ মার্কিউরির ডেন্সিটি অ্যান্ড 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে জি এর ভ্যালু। এবং তলায় আমরা ডিনোমিনেটরে কি লিখছি, এয়ারের ডেন্সিটি 1.293 × 10⁻³ kg/m3 এয়ারের ডেন্সিটি। ঠিক আছে, এখানে ক্যালকুলেট করলে পেয়ে যায় যে 332.6 মিটার পার সেকেন্ড, যেটা কিনা রিয়েলিটির সাথে ম্যাচ করছে। ওকে, তো এই হচ্ছে স্টুডেন্টস ল্যাপলাসের কারেকশন। তো তোমাদের পরীক্ষায় কিন্তু গোটা জিনিসটাই মাঝে মাঝে দিয়ে যায় যে নিউটন কি ভুল করেছিলেন এবং ল্যাপলাস কীভাবে এটাকে কারেকশন করেছিলেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ওকে, তো স্টুডেন্ট আশা করি তোমরা এখান থেকে নোটসটা নিয়ে নিয়েছো। ওকে, তো স্টুডেন্টস এবার আমরা টেম্পারেচারের উপরে, প্রেশারের উপরে আর হিউমিডিটির উপরে ভেলোসিটি অফ সাউন্ড থ্রু এয়ার কী করে ডিপেন্ড করে সেটা আমাদের শিখতে হবে। স্টুডেন্টস দেখো, যখন কোনোভাবে প্রেশার রাইজ করে যায়, তো কোনো জায়গার প্রেশার যদি রাইজ করে তাহলে কী হবে, ওই জায়গাকার যে এয়ার মলিকুলগুলো, সেই এয়ার মলিকুলগুলো প্রেশার রাইজ হওয়ার জন্য কাছাকাছি চলে আসবে, রাইট? ফলে তার ডেন্সিটিটাও বেড়ে যাবে। ওকে, আমরা জানি প্রেশার যদি বাড়াও তুমি, ডেন্সিটিও বেড়ে যাবে। ওকে, তো প্রেশার যদি ডাবল করো, ডেন্সিটিও ডাবল হবে। প্রেশার যদি হাফ হয়ে যায়, তাহলে ডেন্সিটিও হাফ হয়ে যাবে। তার মানে প্রেশার তুমি যতটা চেঞ্জ করবে, ডেন্সিটিও ঠিক ততটাই চেঞ্জ হবে। যদি বাড়াও তাহলে বাড়বে, যদি কমাও তাহলে কমবে। তাহলে স্টুডেন্টস তোমরা তো জানো যে ভেলোসিটি ইজ ইকুয়াল টু গামা পি বাই রো, যেখানে গামা সমান তোমরা জানো সিপি বাই সিভি। ওকে, পি হচ্ছে প্রেশার অ্যান্ড রো হচ্ছে ডেন্সিটি। তাহলে প্রেশার যদি ডাবল করো তাহলে ডেন্সিটিও তো ডাবল হয়ে যাবে, তাই না? তাহলে এই পি বাই রো, এই রেশিওটা যা ছিল তাই থাকবে। পি যদি 2p হয় তাহলে রো তো 2 রো হয়ে যাবে, তাহলে 2 2 ক্যান্সেল হয়ে গেল না? তাহলে পি বাই রো এই রেশিওটা কিন্তু কনস্ট্যান্ট থেকে যাবে। ওকে, তাই জন্য প্রেশার যদি তুমি বাড়াও বা কমাও, তাতে ভেলোসিটি অফ সাউন্ডের কিচ্ছু যায় আসবে না, একই থাকবে। সেটাই আমরা এখানে লিখে রেখেছি, ভেলোসিটি অফ সাউন্ড ভি ইজ ইকুয়াল টু গামা পি বাই রো, যেখানে গামা, রো আর পি কি সেটা লেখা আছে। উই নো রো ইজ প্রপোর্শনাল টু পি, তারপরে প্রেশার বাড়লে রো বাড়বে, প্রেশার কমালে রো কমলে। ইফ পি রাইজেস, রো অলসো রাইজেস ইন সেম রেশিও। ঠিক আছে, সো পি বাই রো রেশিও রিমেন্স আনচেঞ্জড। ওকে, পি বাই রো রেশিও রিমেন্স আনচেঞ্জড। তাই পি বাই রো রেশিও যদি আনচেঞ্জ থাকে তাহলে নো এফেক্ট অফ প্রেশার অন ভেলোসিটি অফ সাউন্ড। ওকে, মনে থাকবে? বেশ, এটা একটু মাথায় রাখবে, এটা থেকে প্রশ্ন দেয় খুব মাঝে মাঝে। নো এফেক্ট অফ প্রেশার অন ভেলোসিটি। নেক্সট হচ্ছে এফেক্ট অফ টেম্পারেচার অন ভেলোসিটি অফ সাউন্ড। তো স্টুডেন্টস ভি ইজ ইকুয়াল টু গামা পি বাই রো, তো আমাদের মাদার ফর্মুলা। তো পি ইজ ইকুয়াল টু কি? দেখো, পি ইজ ইকুয়াল টু এন আর টি, আমরা সকলেই জানি। এন মানে নাম্বার অফ মোল, তাহলে নাম্বার অফ মোল বার করতে গেলে টোটাল গ্যাসের মাসের সাথে গ্যাসের মলিকুলার ওয়েটকে ডিভাইড করতে হবে, তাহলে এম বাই ক্যাপিটাল এম। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি যে দেখো, এম বাই যদি ভি করি, এম এর তলায় যদি ভি নিয়ে চলে আসি, তাহলে কি এম বাই ভি মানে রো, তাহলে রো, আর এখানে আর টি বাই ক্যাপিটাল এম রইলো, তাহলে পি বাই রো ইজ ইকুয়াল টু পেয়ে যাচ্ছি আর টি বাই ক্যাপিটাল এম। আর মানে তোমরা জানো মোলার কনস্ট্যান্ট, টি ইজ টেম্পারেচার ইন অ্যাবসলিউট স্কেল, কেলভিনের টেম্পারেচার। এমটা কি? এমটা হচ্ছে মলিকুলার ওয়েট বা অ্যাটমিক মলিকুলার ওয়েট। এম হচ্ছে মলিকুলার ওয়েট, যেমন জলের মলিকুলার ওয়েট 18, তাই না? ওরকম মলিকুলার ওয়েট। তো আলটিমেটলি আমার ফর্মুলাটা এলো কিরকম, যে পি বাই রো ইজ ইকুয়াল টু আর টি বাই এম। তাহলে আমরা গামা পি বাই রো এর জায়গায় আমরা আর টি বাই এম বসিয়ে দিলাম, এবং শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি যে ভেলোসিটি অফ সাউন্ড ডিপেন্ড করে যাচ্ছে টেম্পারেচারের উপরে। যেহেতু এই পুরোটাই গামা আর এম এই তিনটে কনস্ট্যান্ট, আমরা সরাসরি বলতে পারি ভি ভ্যারিজেস রুট ওভার টি, অর্থাৎ অ্যাবসলিউট টেম্পারেচারের যে রুট ওভার তার সাথে ভ্যারি করবে। ওকে, তাহলে টেম্পারেচার বাড়লে ভেলোসিটি রাইজ করবে, টেম্পারেচার কমলে ভেলোসিটি কমে যাবে, টেম্পারেচার ডাবল হলে ভেলোসিটি রুট 2 টাইমস রাইজ করবে, রাইট? যেহেতু স্কোয়ার রুটের উপর প্রপোর্শনাল আছে। নেক্সট আমরা শিখবো এফেক্ট অফ হিউমিডিটি অন ভেলোসিটি অফ সাউন্ড। দেখো, কোনো এয়ার যদি হিউমিড হয়ে পড়ে, যদি জলীয় বাষ্প চলে আসে, তাহলে অবভিয়াসলি ওর যা টোটাল যে ডেন্সিটিটা কমে যাবে। কেন কমবে? দেখো, জলীয় বাষ্প ছাড়া এয়ার মানে ম্যাক্সিমাম নাইট্রোজেন, তার নাইট্রোজেনের মলিকুলার ওয়েট কত? 28, রাইট? এবার যদি প্রচুর জলীয় বাষ্প চলে আসে, ধরো নাইট্রোজেনের সাথে জল চলে এলো, তাহলে তখন অ্যাভারেজ মলিকুলার ওয়েটটা কী করতে হবে তোমাকে? তাহলে 28 নাইট্রোজেনের আর জলের 18 দুটো যোগ করে 2 দিয়ে ডিভাইড করে দেখো 23 আসছে। তাহলে এখান থেকে সহজেই বোঝা যায় যে এয়ার যখনই মিশে যায়, এয়ারের সাথে যখনই জল বা জলীয় বাষ্প মিশে যায়, তাহলে ওর মলিকুলার ওয়েট
কমে যায়, মানে ওর ইফেক্টিভ মলিকুলার ওয়েট কমে যায় বা ডেন্সিটি কমে যায় আমি বলতে পারি, রাইট। তাহলে ডেন্সিটি যদি কমে যায় তাহলে বুঝতে পারছো এই রেশিওটা গামা পি বাই রো, রো যদি কমে যায়, ধরো হিউমিডিটি বেড়ে গেছে তাহলে ডেন্সিটি কমে গেছে, তাহলে ভেলোসিটি অফ সাউন্ড বেড়ে যাবে। অর্থাৎ হিউমিড এয়ারে ভেলোসিটি অফ সাউন্ড কিন্তু রাইজ করে। আর এয়ারের হিউমিডিটি যদি কমতে থাকে অর্থাৎ আর্দ্র হয়ে যায় তখন আবার কী হবে, আবার একই হবে। হিউমিড এয়ারের যদি হিউমিড এয়ার থেকে ড্রাই যত হবে তত কী হবে, তত আস্তে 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 ডেন্সিটিটা আবার কমবে, ফলে ভেলোসিটিটা কিন্তু আবার যখন হিউমিড থেকে ড্রাই হবে তখন যথারীতি ডেন্সিটিটা আবার রাইজ করবে আর ভেলোসিটিটা আবার কমে যাবে। ওকে, তার মানে যদি ডেন্সিটি ডিক্রিজ করে ভেলোসিটি রাইজ করবে, যদি ডেন্সিটি ইনক্রিজ করে তাহলে ভেলোসিটি ডিক্রিজ করবে। ওকে, এবার ডেন্সিটি ডিক্রিজ করবে কখন, হিউমিডিটি বেড়ে গেলে ডেন্সিটি অটোমেটিক্যালি ডিক্রিজ করে যাবে, আর হিউমিডিটি যত কমবে ডেন্সিটি আস্তে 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 রাইজ করবে। বোঝা গেল? তাহলে আমরা ইফেক্ট অফ প্রেশার, ইফেক্ট অফ টেম্পারেচার, ইফেক্ট অফ হিউমিডিটি অন ভেলোসিটি অফ সাউন্ড বুঝে গেলাম। তো স্টুডেন্টস এই প্রবলেমটা সলভ করা যাক। প্রবলেমটা কি বলা হচ্ছে, দ্য বাল্ক মডুলাস অ্যান্ড ডেন্সিটি of iron is 80 times and 8 times greater than the water। মানে এর যে বাল্ক মডুলাসটা সেটা মানে লোহার বাল্ক মডুলাস সেটা জলের থেকে 80 গুণ বেশি, আবার লোহার যে ডেন্সিটি সেটা জলের থেকে 8 গুণ বেশি, এটা বলে দেওয়া আছে। ওকে, দ্য বাল্ক মডুলাস অফ ডেন্সিটি অফ আয়রন ইজ 80 times and 8 times respectively greater than the water। ওকে, ফাইন্ড ভেলোসিটি অফ সাউন্ড থ্রু আয়রন। আয়রনের মধ্যে দিয়ে ভেলোসিটি বার করতে দিয়েছে, যেখানে জলের মধ্যে দিয়ে ভেলোসিটি বলে দেওয়া আছে। তো এটা কী করে করবো? তো স্টুডেন্টস আমরা তো জানি যে আমাদের যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটায় বলা হচ্ছে যে ভেলোসিটি অফ সাউন্ড থ্রু এনি মিডিয়াম ইজ ইকুয়াল টু ইলাস্টিক কনস্ট্যান্ট বাই ডেন্সিটি। এটা রুট ওভার করতে হবে, রাইট? তাহলে আমরা তো খুব সহজে এটা বলতে পারি যে ভেলোসিটি থ্রু ধরো আয়রন, ভেলোসিটি থ্রু আয়রন ভিআই। ওকে, ভিআই আমি বলতে পারি এরকম যে ইলাস্টিসিটি অফ আয়রন ডিভাইড বাই ডেন্সিটি অফ আয়রন তার রুট ওভার, বলতে পারি কিনা? আবার সেমভাবে আমরা ভেলোসিটি অফ সাউন্ড ইন ওয়াটার আমরা বলতে পারি কিনা যে ইলাস্টিসিটি অফ ওয়াটার ডিভাইডেড বাই ডেন্সিটি অফ ওয়াটার, বলতে পারি তো? ইলাস্টিসিটি বলতে ওই বাল্ক মডুলাসকে বোঝায়। ওকে, তো এইবারে যদি আমরা এটাকে রেশিও নিই, ভেলোসিটি অফ আয়রন ডিভাইড বাই ভেলোসিটি অফ ওয়াটার, তাহলে এই যখনই রেশিও নেবো তাহলে ইলাস্টিসিটি অফ আয়রন আসবে বাই ইলাস্টিসিটি অফ ওয়াটার আসবে, ডেন্সিটি অফ আয়রন বাই ডেন্সিটি অফ ওয়াটার আসবে, রাইট? এবার আমরা বসিয়ে দেবো। এখানে আয়রনের ইলাস্টিসিটি বলে দেওয়া হচ্ছে 80 টাইমস, তাহলে আমরা ইআই বাই ইডাব্লিউ এখানে 80 বসাবো, ইআই বাই ইডাব্লিউ জায়গায় 80 বসাবো। আচ্ছা, আর ওটা বলা আছে 8 টাইমস, আয়রনের ডেন্সিটিটা ওটার 8 টাইমস, তাহলে রো আই বাই রো ডাব্লিউ এর জায়গায় আমরা 8 বসাবো। ওকে, এটাকে এরকম করে দেবো, ক্লিয়ার? তাহলে আমরা কী পাচ্ছি, আমরা পাচ্ছি √10। তাহলে ভেলোসিটি অফ সাউন্ড থ্রু আয়রন ইজ ইকুয়াল টু √10 ইন্টু ভেলোসিটি অফ সাউন্ড থ্রু ওয়াটার। এবার √10 ইন্টু আমরা করে দেবো 1493, যেটা কিনা আমার বলা ছিল কোশ্চেনে। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেট করে ফেলতে পারি স্টুডেন্টস, তাহলে আমরা পেয়ে যাব 4721.3 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেন যেটা লেখা হচ্ছে যে ইন হুইচ টেম্পারেচার দ্য ভেলোসিটি অফ সাউন্ড বিকামস ডাবল থ্রু দ্য এয়ার কম্পেয়ার টু 0 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াসে যা ভেলোসিটি তার ডাবল ভেলোসিটি হবে কোন টেম্পারেচার হলে? তো স্টুডেন্টস এটাও খুব সিম্পল প্রবলেম আমরা করে ফেলতে। আমরা জানি যে ভেলোসিটির যে ফর্মুলা আমরা তো একটু আগে শিখলাম, ভেলোসিটি ভ্যারিজ অ্যাজ √T, তাই না? তো ক্যাপিটাল টি মানে হচ্ছে অ্যাবসলিউট টেম্পারেচারে টি। তার মানে আমরা যদি 0 ডিগ্রি সেলসিয়াসে ভেলোসিটি জানতে হয় তাহলে আমাকে করতে হবে কি, এটাকে আমার 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি 273 কেলভিন, রাইট? ওকে, তো এভাবে করবে। যদি ধরো T1 ডিগ্রি সেলসিয়াসে তুমি জানতে চাইছো VT1 কী হবে, √T1, তাই না? বা আমি ডাইরেক্টলি ফর্মটা এইভাবে লিখতে পারি যে এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি V1 বাই V2 ইজ ইকুয়াল টু আমরা লিখতে পারি নাকি T1 বাই T2, যেহেতু প্রপোর্শনাল রয়েছে, রাইট?
বেশ, তাহলে তোমাকে V2 কত আসছে? V2 আসছে T2/T1 রুট ওভার করে দিলাম ইন্টু V1। T2 মানে কি? T2 মানে কোন টেম্পারেচার, যে আমরা জানি না। ওকে, আমাদের টেম্পারেচার বার করতে দিয়েছে। তো স্টুডেন্ট আমরা তো এটা জানি যে V ভ্যারিজ অ্যাজ রুট ওভার টি। টি হচ্ছে অ্যাবসলিউট টেম্পারেচার, ভি হচ্ছে ভেলোসিটি অফ সাউন্ড থ্রু মিডিয়াম। এইভাবে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। তোমাকে জানতে চেয়েছে যে ভেলোসিটিটা ডাবল হবে কোন টেম্পারেচারে। তো আমরা তো এটা জানি যে V1/V2 এইটা যদি হয়, এটা যদি প্রপোর্শনাল হয় তাহলে আমরা লিখতে পারি V1/V2 রুট ওভার T1/T2, রাইট? লিখতে পারি নাকি? তাহলে স্কোয়ার করে দিলে V1² স্কোয়ার ইজ ইকুয়াল টু চলে আসবে T1/T2। তো তোমাকে T2 চাই, তাহলে T2 কত? T2 হয়ে যাচ্ছে V2² ইন্টু T1, তাই তো? এরকম ব্যাপার, ক্লিয়ার? এখানে কি বলেছে না, এখানে ভেলোসিটিটাকে ডাবল করার কথা বলা আছে, ভেলোসিটি ডাবল হবে, তাহলে V2টা হয়ে যাবে 2V1² T1, তাহলে এটা তো 4 চলে আসছে, 4 ইন্টু T1। T1 কত ছিল? এটা ছিল T1 ছিল, প্রথমে টেম্পারেচার 273 ছিল, তাহলে 273 ইন্টু 4 কেলভিন, এইটা হচ্ছে আমাদের আনসার। 273 ইন্টু কেলভিন করলে 1092 কেলভিন। ওকে, 1092 কেলভিন। এটাকে যদি ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসতে চাও তাহলে 273 এখান থেকে বিয়োগ করে দাও, তাহলে তোমার চলে আসবে 819 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তো এইভাবে তোমরা এটা করতে পারবে। তো নেক্সট প্রবলেমটা কি বলছে? বলছে যে অ্যাট 51 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার velocity of sound through air is 340 meter per second. If pressure doubles, যদি চাপ ডাবল হয়ে যায় এবং temperature becomes 120 degree Celsius, what will be the velocity of sound? তাহলে এখানে প্রেসার ডাবল হয়েছে, টেম্পারেচারটাকে রাইজ করানো হয়েছে। 51 ডিগ্রি ছিল, টেম্পারেচার রাইজ হয়ে কত হয়েছে? 120 ডিগ্রি। তাহলে আমাকে বের করতে হবে। এখন প্রেসারটা যদি ডাবল হয় তাহলে এটা খেয়াল রাখবে যে প্রেশারের উপর ডিপেন্ডই করে না সাউন্ডের ভেলোসিটি। তাহলে প্রেশার যাই হোক, ডাবল হোক, ট্রিপল হোক, যাই হোক, প্রেশারটা আমায় ভাবতে হবে না, এটা ফলস ডেটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এই ফলস ডেটাটাকে আইডেন্টিফাই করো। প্রেশার ডাবলস, এটা আমার কাজে লাগবে না, এইটুকুটা কাজে লাগবে না। তাহলে আমার শুধু অঙ্কটা দাঁড়াচ্ছে কি? টেম্পারেচার ভার্সেস ভেলোসিটি। তাহলে সবাই জানে টেম্পারেচার ভার্সেস ভেলোসিটি, এই হচ্ছে আমার ফর্মুলা। তাহলে V1 ভ্যারিজ অ্যাজ V1/V2, ওকে, T1/T2। এই জাস্ট এই ফর্মুলা, এটা ফিজিক্সের রুট ওভার হবে, এটা এই ফর্মুলা তুমি খুব সুন্দরভাবে ইউজ করতে পারো, রাইট? তাহলে আমাকে বলে দেওয়া আছে যে V1 ছিল কত? 340। তখন টেম্পারেচার কত ছিল? তখন টেম্পারেচার ছিল হচ্ছে স্যার 51 ডিগ্রি। 51 ডিগ্রি সেলসিয়াস মানে কত কেলভিন? 51 ডিগ্রি সেলসিয়াস 51 ইন্টু এই প্লাস 273 কত হয় বাবু? 51 ইন্টু 273 করলে 324 কেলভিন, রাইট? তো এইটা হচ্ছে আমার T1। ওকে, তাহলে 120 ডিগ্রি সেলসিয়াস মানে কত? 120 ডিগ্রি সেলসিয়াস 127 ডিগ্রি সেলসিয়াস মানে কত কেলভিন? এটা 273 যোগ করে দাও, তাই না? তার কত হবে? 400 কেলভিন, রাইট? এইবার এই টেম্পারেচারের ভ্যালুগুলোকে তুমি তোমার প্রবলেমে ইউজ করে দাও, নো প্রবলেম। তার মানে 340/V2টা আমি জানি না, রুট ওভার T1 কত? T1 হচ্ছে এই যে বার করলাম 324। T2 কত? T2 হচ্ছে 400। ব্যাস, এবার অঙ্কটা তুমি সলভ করো। তাহলে V2 কত আসছে? V2 চলে আসছে 400/324, এইটা রুট ওভার, রাইট? V2 আসছে ইন্টু 340। ওকে, তো এটা যদি তুমি ক্যালকুলেট করে নাও তাহলে তোমার উত্তর আসবে কত না? এবার এটাকে 4 দিয়ে কাটলে এটা 100 হচ্ছে, এটা 4 দিয়ে কাটলে হচ্ছে 81, রাইট? এরকম আসছে, রাইট? 340, তাহলে রুট ওভার করলে 10/9 আসবে, ইন্টু এখানে 340 আসবে। 10/9 ইন্টু 340, এটা তুমি যদি করো তাহলে 377.8 পাবে। ওকে, তো এই হচ্ছে আমার ভেলোসিটি। ওকে স্টুডেন্টস, আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পারলে। নেক্সট ক্লাসে আমরা শিখবো সুপারপজিশন অফ ওয়েভস। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।